এটা আপনার ভিতরটা যদি দেখি দেখেন, আচ্ছা মনে হলো তো জাদুর বাক্স। জাদুর বাক্স, এক্স্যাক্টলি। কি বলে 300 লিটারের মধ্যে 50-50 ফ্রিজ দেন, 50-50। আপনি পাচ্ছেন 12 বছর কম্প্রেসার গ্যারান্টি, 4 বছরের স্পেয়ার পার্টস, 5 বছর হোম সার্ভিস, 1 বছর ফ্রি হোম সার্ভিস, 1 বছর রিপ্লেসমেন্ট, আর নতুন অ্যাড হয়েছে 3 বছর ডোর ওয়ারেন্টি। মানে 10,000 টাকা ডিসকাউন্ট, 10,000 টাকা ডিসকাউন্ট, 1000 টাকা ডিসকাউন্ট এর হচ্ছে আসতেছে। সবসময় তো প্রোডাক্ট আমরা হাতে পাই না। আচ্ছা, অফারটা কিন্তু অবশ্যই সীমিত সময়ের জন্য। ওয়ালটনের ইনভার্টারের মধ্যে সবচেয়ে বেশি বিক্রিত ফ্রিজ কিন্তু হচ্ছে মোটামুটি 100 টাকার মধ্যে আপনার বিল হয়ে যাচ্ছে। 2B3 প্রচুর ক্রেজ মানুষের এখন। ক্রেজটা কেন? দেখেন বিকজ অফ দ্যাট আর্টিক কুলিং দেওয়া আছে এটার মধ্যে। এইখানে দেখেন ফ্রন্ট কুলিং যেটাকে বলি আমরা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরো একটা নতুন ভিডিওতে। এবং আজকে কিন্তু চলে আসলাম আপনাদের জন্য হিউজ অফার নিয়ে। যারা কিনা ফ্রিজ কিনবেন চিন্তা ভাবনা করতেছেন তাদের জন্য কিন্তু আজকে একটা হোলসেল শপে চলে আসছি। এখান থেকে আপনারা ওয়ালটনের যে কোনো ফ্রিজ এবং অন্যান্য প্রোডাক্ট কিন্তু কিনতে পারবেন একদম রিজনেবল প্রাইসে। মানে শোরুম থেকে হচ্ছে আপনারা যেই প্রাইস থেকে কিনেন তার চাইতে কিন্তু হিউজ একটা ডিসকাউন্ট হবে। এর জন্য আমরা আজকে চলে আসছি সাফওয়ান ইলেকট্রনিক্স। তো আমাদের সাথে দেখতে পাচ্ছেন আচ্ছা, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আচ্ছা, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো শুনলাম হিউজ ডিসকাউন্ট নাকি দিতেছেন, তাহলে একটু বলে দেন কিরকম ডিসকাউন্ট থাকবে? হিউজ ডিসকাউন্ট, হ্যাঁ অবশ্যই দিচ্ছি। সেটা হচ্ছে শুধু জাস্ট আপনার ব্লগের নাম যারা উল্লেখ করবে অবশ্যই দ্যাটস রহমান উল্লেখ করতে হবে, কিংবা স্ক্রিনশট নিয়ে আসলে স্ক্রিনশট দিতে হবে। আচ্ছা, তাদের জন্য হচ্ছে 21% উইথ ঢাকার মধ্যে হলে দুই একটা এরিয়া বাদে। এখন দুই একটা এরিয়া যদি আমি বলি, যেমন একদম ঢাকার, অনেকে বলে যে ভাই ঢাকার শেষ প্রান্তে বা ঢাকার পরে অনেকে দেখা যাচ্ছে যে সাভারটাকেও ঢাকার মধ্যে ধরে, বা দেখা যাচ্ছে যে টঙ্গীও ঢাকার মধ্যে ধরে, বা এদিক দিয়ে কেরানীগঞ্জ ঢাকার মধ্যে ধরে। ওইটা বাদে ঢাকার মধ্যে, মানে ঢাকার যে সিটিটা আছে, হ্যাঁ ঢাকা সিটিতে, ঢাকায় বাসার নিচ পর্যন্ত, অবশ্যই আমি আবার রিপিট করছি, বাসার নিচ পর্যন্ত 100% হোম ডেলিভারি ফ্রি। আর যদি এটা কেউ যদি তালা বা উপরে উঠাতে চায় সেটা নেগোসিয়েশনের মাধ্যমে ডেলিভারির সাথে কথা বলা, ডেলিভারি ম্যানের সাথে কথা বলার মাধ্যমে অবশ্যই আমরা এটা করিয়ে দিয়ে থাকি। এটা চার্জ দিতে হবে আলাদা। আচ্ছা ভিউয়ার্স, বুঝতে পারছেন 21% ডিসকাউন্ট মানে আপনি হচ্ছে 100 টাকার প্রোডাক্ট কিনলে সেটা হবে হচ্ছে আপনার अराउंड 79 টাকা। 79 টাকা, হ্যাঁ 79 টাকা। আর এখানে হচ্ছে অবশ্যই 21% অবশ্যই এ গ্রেডের ফ্রিজে, এ গ্রেডের মানে হচ্ছে আপনি শোরুম থেকে যেই প্রোডাক্টটা কিনেন হুবহু সেম। এক্স্যাক্টলি এ গ্রেডের ফ্রিজে পাবেন। আর হচ্ছে আপনার প্রত্যেকটার সাথে ওয়ালটনের যে সার্ভিসগুলো প্রোভাইড করে সেই সব সার্ভিসগুলোই পাবেন, কারণ এটা ওয়ালটনের প্রোডাক্টই। আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি সেম থাকবে। ইভেন দ্যাট আরো 2023 উপলক্ষে ওয়ারেন্টি আরো বাড়ছে। আচ্ছা, যারা কিনা বিস্তারিত জানতে যাচ্ছেন সম্পূর্ণ ভিডিওটা দেখলে কিন্তু প্রত্যেকটা ফ্রিজের মডেল দেখতে পারবেন এবং নতুন কি কি আপডেট আসলো, ফিচার গুলো কি কি, সবকিছু নিয়ে আজকে আলোচনা করার চেষ্টা করব। যারা ঢাকার বাইরে রয়েছেন যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা কুরিয়ার কিংবা হোম ডেলিভারির মাধ্যমে প্রোডাক্টগুলো নিতে পারেন। যারা চ্যানেলে নতুন রয়েছেন সাবস্ক্রাইব করে স্ক্রিনশট নিয়ে আসলে হিউজ একটা ডিসকাউন্ট থাকবে। কথা আর বাড়াচ্ছি না, চলুন শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, আপনি কেমন আছেন? আচ্ছা, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আর ভিউয়ার যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখতেছেন দেশে কিংবা প্রবাসে সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম। আশা করি আপনারাও সকলে ভালো রয়েছেন। তো ভাই আজকে আপনার শোরুমে যেহেতু আসছি এবং শুরুতেই যেটা বলে দিলাম ডিসকাউন্ট হবে, ডেফিনেটলি 21% ডিসকাউন্ট ঢাকার মধ্যে, অবশ্যই হোম ডেলিভারি ফ্রি বাসার নিচ পর্যন্ত। আর ঢাকার বাইরে যদি কেউ নিতে চান কুরিয়ারের মাধ্যমে আমরা পাঠিয়ে থাকি, এটা কন্ডিশনের মাধ্যমে। আর কুরিয়ার চার্জটা অবশ্যই তাদেরকে দিতে হবে। আচ্ছা, তো শুরুতে শপের লোকেশনটা একটু বলে দিন। শপের লোকেশন হচ্ছে খুব ইজি, সায়দাবাদ জনপথ মোড় থেকে ধলপুর রোডে, ধলপুর কমিউনিটি সেন্টারের দিকে যেতে যে রোডটা, ওই রোডে 64/2 ধলপুর সাফওয়ান ইলেকট্রনিক্স, আর মেইন রোডের সাথে, মেইন রোডে। আর হচ্ছে কেউ যদি ধলপুর বা মুগদা মানিকনগর দিয়ে আসতে চান বা গোলাপবাগ দিয়ে আসতে চান তাহলে কমিউনিটি সেন্টারের পরে মাঝামাঝিতে। আর সবচেয়ে থেকে ভালো হচ্ছে ধলপুর বউবাজারের সামনে, বউবাজারে এখানে আইসা ফোন দিলেই হবে। আর তারপরে যদি কারো কোনো সমস্যা থাকে আমাকে হোয়াটসঅ্যাপে নক করতে পারে, আমাকে কন্ট্যাক্ট করে আসতে পারে, আমার লোক যে রিসিভ করে নিয়ে আসবে, কোনো সমস্যা। বিরক্ত হবেন না তো? না, ডেফিনেটলি না, ইটস মাই ডিউটি। দেখা যাচ্ছে অনেকে হচ্ছে বাংলাদেশের বাইরে থেকে হচ্ছে কল করে, তাদের সাথে টাইম ম্যানেজমেন্টে একটা প্রবলেম হয়, একটু প্রবলেম হয়। দেখা যাচ্ছে প্রবাসী ভাইয়েরা যারা আছে অবশ্যই তাদেরকে ডিউ টু রেসপেক্ট। ভাইয়েরা অনেক সময় দেখা যাচ্ছে যে অনেকটা তাদের হয়তো অনেক কাজ, কারণ আমরা যেমন বাংলাদেশে 12 ঘন্টা ম্যাক্সিমাম কাজ করে, তারা 16-17 ঘন্টা কাজ করে। দেখা যাচ্ছে যে রাতের বেলা ফোন দেয় বা টেক্সট করে। সো ইটস বেটার দেন সবাই আমাকে একটু হোয়াটসঅ্যাপে, আমি অলওয়েজ অ্যাভেলেবেল থাকি। কারো কোনো প্রোডাক্ট পছন্দ হলে বা কারো কোনো প্রোডাক্ট সম্পর্কে জানতে হলে হোয়াটসঅ্যাপে নক করলে আমি অবশ্যই রেসপন্স করব। আচ্ছা ইনশাআল্লাহ। তো ভাই আজকে শুরু করব কি দিয়ে? যা দেখতেছেন সব হচ্ছে নিউ মডেল,
এটা হচ্ছে 2023 এখন পর্যন্ত তো কোনো মডেল অবশ্যই বের হয় নাই, 2022 এর মডেল গুলো যে একদম নিউ কালার, নিউ মডেল, নিউ এডিশন। আচ্ছা, দেখা যাচ্ছে নতুন যে এডিশন গুলো রয়েছে আমাদের গত ভিডিওতে, এখন দেখা যাচ্ছে যে গত ভিডিওতে যে প্রোডাক্ট গুলো দেখানো হয়েছে সেই প্রোডাক্ট গুলো হয়তো আমার কাছে এখন নাই, কারণ এর থেকে আপডেট প্রোডাক্ট চলে এসেছে, নতুন মডেল চলে এসেছে, এই জন্য আমার কাছে সবসময় নতুন মডেল গুলো পাবেন। অনেকেই আছে দেখা যাচ্ছে ইন্টারনেট থেকে প্রোডাক্টের ছবি নামিয়ে দিচ্ছে, ওটা আমি দিতে পারবো না, কারণ হচ্ছে এগুলো ম্যাক্সিমাম 21 এর মডেল থাকে, ইন্টারনেটে যে ছবিগুলো দেওয়া আছে ছবিগুলো আপডেট করা হয় নাই। তো সেই ক্ষেত্রে সবাইকে একটা কথাই বলবো, সম্পূর্ণ ভিডিওটা দেখেন। এ গ্রেডের প্রোডাক্টে ডেফিনেটলি আমার কাছে যে প্রোডাক্টগুলো আছে ডেফিনেটলি এ গ্রেডের প্রোডাক্ট। তো সবাই কালারের দিকে না তাকায় প্রোডাক্টের দিকে একটু তাকান, ডেফিনেটলি কোয়ালিটির দিকে, সার্ভিসের দিকে অবশ্যই ভালো সার্ভিস পাবেন, একটু গ্যারান্টি দিতে পারি। আচ্ছা, শুরু করব কি দিয়ে? শুরু করব আজকে ছোট প্রোডাক্ট দিয়ে, একটা কিউট ফ্রিজ 1D4 157 লিটার একটা ফ্রিজ, একটা নেট ভলিউম হচ্ছে 144 লিটার, এটা 12 বছর কম্প্রেসার গ্যারান্টি, এনার্জি রেটিং 5 স্টার দেওয়া আছে বিএসটি থেকে। তারপর এটা ডিজাইনটা যদি দেখেন খুবই একটা ক্লাসি একদম ফ্লাওয়ার কিন্তু অনেক ইয়াতে আছে, কিন্তু ফ্লাওয়ারের মধ্যে একদম গোল্ডেন শেড। সো এটা অনেকেরই খুবই পছন্দ। এই কালার গুলো সবসময় অ্যাভেলেবেল কোম্পানিতে থাকে না। এটা যদি ভিতরটা দেখেন, ভিতরে নরমালে সুন্দর একটা এক র্যাক আছে, 3টা ক্যাবিনেট আছে, এখানে 3টা ক্যাবিনেট, আইস বক্স আছে, ভেজিটেবল র‍্যাক আছে, উপরে 2টা ক্যাবিনেট আছে, মানে স্মার্ট সব টেকনোলজি। হ্যাঁ, স্মার্ট টেকনোলজি। সো যা যা দরকার সবই আছে। সো এইটার প্রাইস পড়ছে হচ্ছে, যদি ধরি এটা হলো এখন বর্তমানে প্রোডাক্টের প্রাইস এমআরপি কোম্পানি থেকে বাড়ানো হয়েছে, এটা হচ্ছে 28990, এটা ডিসকাউন্ট দিয়ে 22900 বা 23 এর মতো আসবে। আচ্ছা, মোটামুটি 23 এর মধ্যে হলে এই চমৎকার ফ্রিজটা নিতে পারেন। আচ্ছা, যারা কিনা আসলে ছোট ফ্যামিলি রয়েছেন তারা কিন্তু এই প্রোডাক্টটা দেখতে পারেন। তারপরে আমরা দেখবো হচ্ছে এটার থেকে একটু বড় 10.5 সিফটি যেটাকে বলি, বা 10 সিফটি যেটাকে সবাই বলে, 176 লিটার, অন F3 এই মডেলটা। অবশ্যই সবাই মডেল নাম্বারটা মনে রাখবেন, অন F3। আচ্ছা, ভিউয়ার চাইলে স্ক্রিনশট দিতে পারেন আপনারা। এখানে দেখেন দেওয়া আছে 100% ফুড গ্রেডেড ম্যাটেরিয়ালস দেওয়া তৈরি, এটা FDA থেকে অ্যাপ্রুভ করা আছে। সো 5 স্টার রেটিং আছে, যা যা কপার কন্ডেন্সার যা যা আছে সবই আছে। সেম দেখেন এটার মধ্যে 3টা ক্যাবিনেট আছে, এগ র‍্যাক আছে, যা যা দেওয়া সবই আছে। নিচে নরমাল ভাবে, উপরে হ্যাঁ। নতুন প্রোডাক্টগুলো 2023 এ যে প্রোডাক্টগুলো এসেছে সেই প্রোডাক্টগুলো একটা এক্সট্রা দেখাই আমি আপনাকে, যে সুন্দর করে একটা ওয়ারেন্টি কার্ডটা চেঞ্জ হয়েছে, যেটা পুরোটাই বাংলা ইংলিশ দুইটাতেই লেখা আছে। আগের ওয়ারেন্টি কার্ডগুলো ছিল শুধু বাংলায় লেখা, ইংলিশে লেখা। এখন ওয়ারেন্টি কার্ডটা বাংলা ইংলিশ, যেটা আমাদের ব্যবহার বিধি, কিভাবে কি এটা ইউজ করতে হবে, কিভাবে মেইনটেইন করতে হবে, সবকিছু ভিতরে দেওয়া আছে। মানে 23 সালের কিন্তু ওয়ারেন্টি কার্ডটা একটু আপডেট হয়েছে। হ্যাঁ, ইভেন দ্যাট আরেকটা জিনিস আমি আপনাকে একটু দেখাই, একটু হয়তো বা ভিডিওটা বড় হবে, তারপর আমার কাস্টমার সুবিধার্থে আগে কিন্তু 3 বছরের ডোরের ওয়ারেন্টি ছিল না। আচ্ছা, এখন কিন্তু 3 বছরের ডোরের ওয়ারেন্টি আছে। মানে আপনি যে হচ্ছে ফ্রিজের ডোরটার পর্যন্ত ওয়ারেন্টি থাকে। হ্যাঁ, তো এখন হচ্ছে টোটাল আপনি পাচ্ছেন 12 বছর কম্প্রেসার গ্যারান্টি, 4 বছরের স্পেয়ার পার্টস, 5 বছর হোম সার্ভিস, 1 বছর ফ্রি হোম সার্ভিস, 1 বছর রিপ্লেসমেন্ট, আর নতুন অ্যাড হয়েছে 3 বছর ডোর ওয়ারেন্টি। মানে এবার তো আসলে ভাই ওয়ারেন্টি বলতে অনেক, হ্যাঁ, ওয়ারেন্টি বলতে সো এই কালারটা খুবই একদম প্রিমিয়াম কালার। এটা আসলে অনেক সময় ভিডিওতে কালার বোঝা যায় না, সরাসরি আসলে কালার গুলো দেখানো যায়, বা যারা আসতে পারবেন না হোয়াটসঅ্যাপে নক দিলে অবশ্যই আমি ছবিগুলো পাঠিয়ে দিব, ভিডিও কলে দেখায় দিব, কোনো সমস্যা নেই। এটা প্রাইস পড়ছে হলো 32990, এটা আফটার ডিসকাউন্ট 26000 সামথিং আসবে। আচ্ছা, অনলি 26000 টাকা, বা হচ্ছে 26 আসলে যেহেতু এটা হচ্ছে ডিসকাউন্ট প্রাইস। আমি সবাইকে বলে, আমি অ্যাপ্রক্স বলছি, আমি কিন্তু এক্সাক্টটা এখনো, কারণ এগুলো তো একদম নিউলি রেট বাড়ছে, সেই ক্ষেত্রে কিন্তু রেটটা আমাদের মুখস্থ করাটাও কিন্তু অনেক টাফ। অনেক মডেল আছে, কয়টা রেট মুখস্থ হবে, সো ভুল ত্রুটি হতে পারে, সবাই ব্যাপারটা ক্ষমাশীল দৃষ্টিতে দেখবেন। আচ্ছা, মানে বর্তমানে যে লেটেস্ট ফ্রিজ গুলো আছে, আপনি ওয়েবসাইটে যেই প্রাইসটা চলবে, ভাইদের এখানে এসে ওয়েবসাইটে চেক করেন, তাহলেই পেয়ে যাবেন। চেক করে আপনারা 21% ডিসকাউন্ট করে হিসাব করে দিয়ে দেবেন। তারপর দেখো যে 2A3 এই কালারটা খুব চাহিদা, কালারটা অনেক আমাদের চাহিদা, কারণ এটার চাহিদার কারণ হচ্ছে যে মানে এই কালারটা দেখা যাচ্ছে ব্ল্যাক এর মধ্যে একটা ফ্লাওয়ার জাস্ট, দ্যাটস ওয়াই এটা অনেক চাহিদা। এটা সবসময় আমাদের অ্যাস্থেটিক লুকিং আমাদের কাছে সবসময় থাকে না। এটা হলো 2A3 213 লিটার, এটার গ্রোস ভলিউম। এটা হচ্ছে আপনার দেখেন, এটা তো সেম, এটা অনেক বড় একটা ফ্রিজ, 11.5 থেকে 11.5 বলি আমরা, 11.5 সিফটি। হ্যাঁ, ভিতরে যা যা দেওয়া, যা যা ম্যাটেরিয়ালস আপনি অফিশিয়াল শোরুম থেকে পান, সেম টু সেম পাবেন। সেম এটা নিয়ে আসলে বলার কিছুই নাই। এটা আপনার 100% এ গ্রেডের প্রোডাক্ট, ইভেন ফুড গ্রেডের।
হ্যাঁ, আর এইগুলা তো ওয়ালটনের কোনো প্রোডাক্টে স্টেবিলাইজার লাগে না, এখানে দেওয়া আছে ওয়াইড ভোল্টেজ ডিজাইন, যত বড় বজ্রপাত হোক না কেন, ভোল্টেজ আপ ডাউন করুক না কেন, কোনো সমস্যা নেই। মানে আপনার আরো 2-3 হাজার টাকা সেভ হয়ে গেল। কোনো স্টেবিলাইজার অনেকেই দেখা যাচ্ছে ব্যবসার সুবিধার্থে বা 2 টাকা প্রফিটের বেশির জন্য স্টেবিলাইজার সেল করে থাকি আমরা কাস্টমারদের কাছে, যে এটা করার কোনো মানে নাই, কোনো প্রয়োজনও নেই। কারণ হচ্ছে কোম্পানি যেহেতু দিয়ে দিয়েছে ভিতরে, এখানে জাস্ট নিবেন, বাসায় লাইন দিবেন, ইউজ করবেন, দ্যাটস ইট। এটা প্রাইস হলো 35,990 টাকা, আফটার ডিসকাউন্ট 28,000 সামথিং, 400 বা 500 এমন আসবে। এটা কিন্তু দুইটা কালার। এইটা হচ্ছে এটার আরেকটা কালার গ্রিন। ভাই গ্রিনটা তো একদম চমৎকার, ইউনিক কালার। এটা আমার কাছে এক পিসি আছে, সো এটা দুইটা মডেল আছে, আরো একটা মডেল আছে আমার গোডাউনে, সো এটা আমি এখন হয়তো দেখাতে পারছি না। আচ্ছা, এগুলোর প্রাইস আসবে কেমন তাহলে? এটা 35,990, এটা ডিসকাউন্ট দিয়ে 28,000 সামথিং আসবে হয়তো। আচ্ছা, চমৎকার একটা ফ্রিজ। আমি এক্সাক্ট কোনটাই বলতে পারছি না, কারণ এক্সাক্ট আমি বলতে পারছি না, কারণ ওই যে বললাম মুখস্থ নেই সবকিছু, আমাদের ক্যালকুলেটর নেই 100% ক্যালকুলেশন করে দিব। তারপর দেখবো হচ্ছে 2B3 নতুন কালার, নিউ কালার দেখেন। এটা কিন্তু আগে খুব প্রিমিয়াম মডেলে ছিল, খুব প্রিমিয়াম এটা একদম নিউ কালার। দেখেন কালকে রাতে উঠেছে, এখন স্টিকার খোলা হয় না। আচ্ছা, এখন স্টিকারও আমাদেরকে আমরা খুলি নাই, সো এটাও যদি আমরা ভিতর। আচ্ছা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, মানে আনবক্স করতেছি, জাস্ট কোম্পানি থেকে আসছে। অনেকে মনে করতে পারে ভাই ইউজড ফ্রিজ নাকি নষ্ট ফ্রিজ। হ্যাঁ এক্স্যাক্টলি, অনেকেই বলে এটা কি অরিজিনাল। এটা এখন 2B3 এর প্রচুর ক্রেজ মানুষের। এখন ক্রেজটা কেন? বিকজ অফ দ্যাট আর্টিক কুলিং দেওয়া আছে এটার মধ্যে, এইখানে দেখেন ফ্রন্ট কুলিং যেটাকে বলি আমরা সংক্ষেপ ভাষায়। আর 2B3 এর আরেকটা চাহিদা কারণ হচ্ছে এটা ডিপে লাইট আছে, যেটা অন্য কোনো মডেলের নাই। ডিপে কিন্তু লাইট পেয়ে যাবেন, যাদের আসলে এটা কিন্তু অনেক হেল্পফুল একটা বিষয়। হ্যাঁ, ডিপে লাইট যেটা অন্য কোনো মডেলের নাই। সো এই মডেলটা খুবই চাহিদা সম্পন্ন একটা মডেল, এটাও আমার কাছে খুব স্টক লিমিটেড। আর অফারটা কিন্তু অবশ্যই সীমিত সময়ের জন্য, যারা কিনা নিতে যাচ্ছেন একটু আর্লি যোগাযোগ করুন। হ্যাঁ অবভিয়াসলি, দেখা যাচ্ছে সামনে গরম চলে আসতেছে, তখন তো কথা বলার সময় থাকে না, অফার দিব কোথা থেকে। তখন এটা প্রাইস পড়তেছে 37,990, এটা ডিসকাউন্ট দিয়ে 30,000 সামথিং আসবে। মাত্র 30,000 টাকার মধ্যেই কিন্তু আপনারা এই চমৎকার ফ্রিজটা পেয়ে যাচ্ছেন। এক্স্যাক্টলি। তারপরে যদি আমরা দেখি ওয়ালটনের মিডিয়ামের মধ্যে সবচেয়ে হট প্রোডাক্ট 2H2 দুইটা মডেল, এটা একটা। ওকে, হ্যাঁ আচ্ছা ভাই, এগুলো কি সেই জাদুকরি ফ্রিজ যেখানে বিল আসবে কম? জাদুকরি ফ্রিজ, কারণ হচ্ছে এর নিচে ইনভার্টার হয় না। 282 লিটারের ফ্রিজ 2H2 282, এটার নিচে ইনভার্টার হয় না। আচ্ছা ভিউয়ার্স, অনেকে ভাই কমেন্ট করে আসলে লিটারটা বুঝে না, সেফটি যদি আপনাকে ফোনে কল করে। হ্যাঁ অবভিয়াসলি, আমাকে বললে আমি করে দেব এটা। এটা যদি আপনি ভিতর থেকে দেখেন একটু খুলে, এটা হচ্ছে ওয়ালটনের ইনভার্টারের মধ্যে সবচেয়ে বেশি বিক্রিত ফ্রিজ। কারণ মিডিয়ামের মধ্যে এর নিচে সব ফ্যামিলির জন্য সর্বনিম্ন ইনভার্টার, এর নিচে ইনভার্টার হয় না। আচ্ছা, সো এইটা আপনি দেখেন ভিতরে ডেপথ কতটুকু, অনেক বড়। দেখা অনেকে বলে ভাই এটা তো শর্ট ফ্রিজ, ছোট, এটা এত কেন জায়গা? ভিতরে দেখেন কত ডেপথ, কত জায়গা। এখানে 5টা ক্যাবিনেট দেওয়া আছে, নরমাল ডিপ মিলিয়ে। 3টা তাক আছে, ভেজিটেবল র‍্যাক আছে, ডিমের জন্য এগ বক্স আছে, দুইটা এগ বক্স আছে, আইস বক্স আছে, এমনি বাকেট আছে, সো সবকিছু আছে। এটা প্রাইস পড়বে হচ্ছে মেবি 43,990, দুইটা কালার। এটা 43,990, এটা আফটার ডিসকাউন্টে আসবে মেবি 35,000 এর মতো, 35,000 টাকার মতো। আচ্ছা ভাই, ইনভার্টারটা অনেকে বুঝবে না, একটু বুঝিয়ে দেন। ইনভার্টারটা হচ্ছে ইনভার্টার টেকনোলজি যদি আমি বলি, ইনভার্টার হচ্ছে যেটা বিল কম আসে, এটা বিল আসবে সর্বোচ্চ 70 থেকে 120 টাকা। সত্যি ভাই? এক্স্যাক্টলি। কি বলেন? হ্যাঁ ডেফিনেটলি। তাহলে তো দেখা যাচ্ছে আমি বিলের টাকা সেভ করলে আরেকটা ফ্রিজ কিনতে পারবো 1 বছর পর। হ্যাঁ, আপনি 1 বছর পরে এটাই আপনার এটা বিল আসবে 70 থেকে 120 টাকা। আচ্ছা, যারা কিনা আসলে বিল নিয়ে চিন্তা করেন যে আমি একটা ফ্রিজ নিব, বিশেষ করে যারা গ্রামে থাকে তারা অনেক বিল নিয়ে হচ্ছে অনেকে চিন্তা করে। আপনি বিল কিন্তু হচ্ছে মোটামুটি 100 টাকার মধ্যে আপনার বিল হয়ে যাচ্ছে। হ্যাঁ সেটাই। সো এটাই আমি বললাম যে এটা বিল আসবে 70 থেকে 120 টাকা। গরমে হয়তো বা আরো বেশি আসবে, সর্বোচ্চ যদি ধরে 150 থেকে 200 টাকার বেশি আসবে না গরমে, কারণ গরমে প্রতি ঘন্টা এভারেজে 3-4 বার ফ্রিজ খোলা হয়। আচ্ছা, মানে সেটার উপর ডিপেন্ড করে। যদি আমরা দেখি 3F5 সবচেয়ে হট কালার, ভাই আমাদের চেয়ে তো অনেক বড়। হ্যাঁ, ওটা টিউলিপ ফ্লাওয়ার কালার, এটাও আনবক্সিং করা হয়নি এখনো। এটাও সেম প্রোডাক্টটা আসলে প্রতিদিন বের হচ্ছে, আসতেছে, সবসময় তো প্রোডাক্ট আমরা হাতে পাই না। আচ্ছা, এটা যদি দেখি, দেখেন ভিতরটা কত বড়। এটা হচ্ছে 3F5, একটু এদিকে ধরেন, 3F5 380 লিটার, 380 লিটার একটা ফ্রিজ, 365 পর্যন্ত নেট ইউজ করতে পারবেন। এটাও ইনভার্টার। আচ্ছা, এটা যদি আপনি দেখেন
মানে এগুলো যদি খুলে দেই তাহলে আমি হচ্ছে গিয়ে বসে থাকতে হ্যাঁ পারবো। আপনি আমি 2-3 জন এত বড় ফ্রিজ আসলে এখানে বসে লুডো খেলতে পারবো। হ্যাঁ আচ্ছা চমৎকার, অনেক বড় ফ্রিজ। তো এটা অলরেডি এটা প্রাইস হচ্ছে 51690, এটা ডিসকাউন্ট দিয়ে 40000 সামথিং বা 41 এর মতো আসবে। তো এত বড় ফ্রিজ এখানেও আপনার 100-150 টাকার মধ্যে বিল হয়ে যাবে। আপনি 150 টাকার মধ্যে বিল হয়ে যাবে। ইভেন দ্যাট এটা দেখেন 51000 টাকা একটা ফ্রিজ 41000 পাচ্ছেন, এই ইনস্ট্যান্ট 10000 টাকা ডিসকাউন্ট। 10000 টাকা ডিসকাউন্ট, 1000 টাকা ডিসকাউন্ট। আচ্ছা সেটা দিয়ে আপনি অন্য কিছু কিনে নিতে পারবেন। হ্যাঁ ডেফিনেটলি। তারপরে যদি আমরা দেখি এই সেম কালারের মধ্যে 3D8 348 লিটার, অনেকে বলে যে ভাই এই কালারগুলো সবসময় আসলে अवेलेबल থাকে না, এটাও সেম, এটাও প্রত্যেকটা কিন্তু গ্লাস। আমার এখানে গ্লাস ডোর ছাড়া কোনো প্রোডাক্ট নাই। ইভেন দ্যাট অনেকেই নক করে, যেমন ইদানিং খুব বেশি প্রবলেমটা ফেস করতেছে, অনেকেই নক করে ভাই কিস্তির কথা বলে, ভাই আমার এখানে এতটা ডিসকাউন্টের পরে কোনো কিস্তির অপশন নাই। আচ্ছা অনেকেই ফোন দেয় আপুরা আসলে কিস্তি দিয়ে যদি নিতে হয় তাহলে হচ্ছে আপনার সেই ফুল এমআরপি দিতে হবে, ফুল এমআরপি। আর কিস্তির আমার কাছে এই পলিসিটাই নাই। আচ্ছা সো এটা হচ্ছে যেহেতু ডিসকাউন্ট প্রাইস। হ্যাঁ এটা আর এটা আপনার ভিতরে অলমোস্ট ভিতরে সবই সেম, শুধু সাইজ একটু ডিফারেন্স, খুব আহামরি না। এটা হচ্ছে 348 লিটারের একটা ফ্রিজ 3D8 মডেল নাম্বার, আর নেট ভলিউম হচ্ছে 333 লিটার। এটা প্রাইস পড়বে হচ্ছে মেবি এটা 48990 টাকা ইফ আই এম নট রং। সো এটা ডিসকাউন্ট দিয়ে আসবে হচ্ছে 40000 বা 39000 এমন আসবে, 39000 সামথিং, 40 এর কাছাকাছি এমন একটা। আচ্ছা চমৎকার এই ফ্রিজটা, যাদের যে ফ্রিজটা পছন্দ স্ক্রিনশট দিয়ে কিন্তু স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন যোগাযোগ করতে পারেন ডেফিনেটলি। আর হোয়াটসঅ্যাপ করলে সব সময় আমাকে পাবেন। যদি আমি দেখা যাচ্ছে যে না ঘুমিয়ে যাই, মানে সকাল 10টা থেকে রাত 10টা যে কোনো টাইম হোয়াটসঅ্যাপে আমাকে अवेलेबल পাবেন। আচ্ছা এরপরে যদি দেখি একটু মিডিয়াম সাইজের ফ্রিজের দিকে যাব, এটা হচ্ছে 2D4 আচ্ছা 244 লিটার একটা ফ্রিজ। এটা একটু যদি দেখি, দেখেন এটাও কিন্তু 240, 200 নেট ভলিউম 220 লিটার। এটা কিন্তু খুব সুন্দর একটা কালার, তিনটা তাক, মিডিয়াম ফ্যামিলির জন্য, 4-5 জনের ফ্যামিলির জন্য ফেয়ার এনাফ। ভেজিটেবল র‍্যাক আছে, এগ বক্স আছে, এখানে 4টা র‍্যাক আছে, 4টা র‍্যাক আছে। সো এইটা প্রাইস আসবে 39990, আফটার ডিসকাউন্ট 32 এর মতো আসবে। আচ্ছা अराउंड 32000 টাকা অ্যারাউন্ড, মানে আই এম নট, যদি আমি এক্সাক্ট তো বলতে পারতাছি না। আপনারা আসবেন ভাইয়ের এখানে হচ্ছে ল্যাপটপ রয়েছে, আপনারা ওয়েবসাইটে চেক করবেন, তারপর হচ্ছে ডিসকাউন্ট। হ্যাঁ ডেফিনেটলি। তারপরে এটা এরপরে দেখব হচ্ছে 3A2। অনেকেই বলে 300 লিটারের মধ্যে 50-50 ফ্রিজ দেন, 50-50 মানে হচ্ছে হাফ ডিপ হাফ নরমাল। 300 লিটারের মধ্যে 50-50 হয় হচ্ছে দুইটা মডেল। সো আপনার মধ্যে এটা হচ্ছে একটা 3A2 দেখেন। দেখেন এটা বক্সের যে ক্যাবিনেটটা খুবই হেভি, খুব হেভি, অনেক হেভি। আচ্ছা আপনি এটা ভিতরটা যদি দেখেন অনেক বড়, অনেক ফুল হাত, কিন্তু পুরো হাত ঢুকে যাচ্ছে। 312 লিটারের একটা ফ্রিজ এটা। আচ্ছা এটা হচ্ছে 50-50 পাবেন আপনারা। 312 লিটারের একটা ফ্রিজ, এটা হচ্ছে 3A2 50-50 একটা ফ্রিজ। এটা খুবই চাহিদা সম্পন্ন একটা ফ্রিজ, আর এটাও স্টক খুবই সীমিত স্টক আছে আমাদের কাছে। তো যারাই চান অবশ্যই যত আগে নাম দিতে পারবেন তত আগে পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার অ্যারাউন্ড প্রাইস পড়বে 46490। এটা ডিসকাউন্ট দিয়ে মেবি 36000 বা 37000 এর মতো আসবে। আচ্ছা আর ওয়ারেন্টি সেম থাকবে প্রত্যেকটা? ওয়ারেন্টি সবগুলো তো ওয়ারেন্টি সেম, একদম ছোট থেকে বড়। আপনার 1.5 লাখ 1 লাখ টাকা 1,14,000 টাকা যেটা, ওটাও সেম ওয়ারেন্টি। আচ্ছা তারপরে দেখবো হচ্ছে 250 লিটার একটা ফ্রিজ 2E0 নিউ একটা কালার। দেখেন গ্রাফিক্সটা দেখেন, গ্রাফিক্সটা খুবই সুন্দর, খুবই সুন্দর। আচ্ছা ব্ল্যাক এর সাথে হচ্ছে অরেঞ্জ কম্বাইন। এক্স্যাক্টলি নিউ একটা কালার। আপনি যদি দেখেন 250 লিটার, এর নেট ভলিউম হচ্ছে 244। আচ্ছা এখানেও আপনারা কিন্তু আর্কটিক কুলিং পেয়ে যাবেন, আর্কটিক কুলিং আছে এটার ভিতরে। এই যে এখানে আপনার 12 বছর কম্প্রেসার গ্যারান্টি আছে, ন্যানো হেলথ কেয়ার দেয়া আছে, অ্যান্টি ফাঙ্গাল ডোর গ্যাসকেট আছে, হোয়াইট ভোল্টেজ ডিজাইন, 100% কপার কন্ডেন্সার দেয়া আছে। এই হলো 41990, এটা আফটার ডিসকাউন্ট 33000 সামথিং আসবে। আচ্ছা মাত্র 33000 সামথিং পেয়ে যাচ্ছেন। এই যে 3A2 50-50 মডেলের কথা বললাম, এটার আরেকটা কালার হচ্ছে এটা। আচ্ছা দেখেন এটাও কিন্তু খুবই, এটা ডোর ডিজাইনটা অনেক সুন্দর, অনেক সুন্দর। এটাও সেম, এটাও সেম, প্রাইসও সেম, অলমোস্ট আপনার ওই যে 36 থেকে 37000 এরকম আসবে। আচ্ছা 36 থেকে 37 হ্যাঁ 37000। আপনার ভিতরে এটাও একদমই সেম, দুইটা কালার আছে। সো এটার জন্য আর প্রাইসটা বা এটা নিয়ে ডিটেইলস কিছু বললেন না। 312 লিটারের ফ্রিজ। আচ্ছা তারপর হলো 3B0 GDEL মডেলের একটা ফ্রিজ। এটা একদম অনেকে এক কালার ফ্রিজ চায়, এক কালার ফ্রিজ, একদম সিলভার কালার একটা ফ্রিজ। আচ্ছা এটাও ইনভার্টার একটা ফ্রিজ। হ্যাঁ এটা 348 লিটার, 348 লিটার। এটা 320 লিটার পর্যন্ত ইউজ করা যাবে। এটা যদি আমরা দেখি, আচ্ছা তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, আমরা দেখাবো ভিতরটা। যদি দেখাই, ভিতরটা অনেক বড়, অনেক বড়, হিউজ বড়। হ্যাঁ হিউজ বড়। সো এটা নিচেরটাও সেম, আপনি দেখেন খুবই সুন্দর ডিজাইন।
মেডিসিন র‍্যাক দেয়া আছে, সবগুলোতে মেডিসিন র‍্যাক নাই, এটার মধ্যে মেডিসিন র‍্যাক দেওয়া আছে। এটা প্রাইস পড়ছে ৪৭,৯৯০ টাকা, এটা আফটার ডিসকাউন্ট ৩৭,০০০ সামথিং আসবে, ৩৭,০০০ সামথিং। হ্যাঁ। তারপর যদি আরেকটা দেখি 3D8, এটাকে ডিডি বলা হয়, ডিজিটাল ডিসপ্লে, এটাও কিন্তু টাচ, এটা কিন্তু টাচ ডিজিটাল ডিসপ্লে, এক্স্যাক্টলি। ৩৪৮ লিটার একটা ফ্রিজ, এটা আপনার এটা খুবই চাহিদা সম্পন্ন একটা ফ্রিজ, খুবই চাহিদা, এটা এই প্রোডাক্টটার অনেক চাহিদা। সো এটাও যদি আমরা দেখি যে ভিতরটা যদি দেখেন খুব কতটা প্রিমিয়াম, কতটা নিউ ডিজাইন, এগুলো কিন্তু 2023 এর ডিজাইন করা, এগুলো কিন্তু আগে ছিল না এমন। আপনার ভিতরটা এদিক দিয়ে যদি দেখেন অনেক সুন্দর ডিজাইন, আচ্ছা অনেক সুন্দর ডিজাইন করা, এটা হচ্ছে আপনার এটা প্রাইস পড়ছে হচ্ছে আপনার ৫১,৬৯০ টাকা। এটা 20% 21% কেউই দিতে পারবে না, কারণ এটা আসলে কোম্পানির লিমিটেড ফ্রিজ। এটা আমরা এই ফ্রিজগুলো টাচ মডেলের ফ্রিজগুলো আমরা সবসময় অ্যাভেলেবেল পাই না, তো সেই ক্ষেত্রে আমরা 10টা চাইলে হয়তো 2টা পাই, তো সেই ক্ষেত্রে আমাদের পার্সেন্ট কম থাকে, সেটা একটু নেগোসিয়েশন করে, বাট যতটুকু দেওয়া যায় আমি অবশ্যই বেশি বাড়ায় দিব। আপনার ব্লগ থেকে যারা আসবে তাদের জন্য এটা মার্কেটে যেটা চলতেছে, মার্কেটে এখন বর্তমানে 10 চলে, 10% এটা দেয়, তো যতটুকু আমি বেশি দিতে পারি এটা অবশ্যই আপনার ব্লগ দেখে যারা আসবে আমি তাদের জন্য অনার করবো এটা। আচ্ছা ইনশাআল্লাহ আপনি যে কোনো জায়গা থেকে কমে পাবেন, প্রাইসটা কমে পাবেন, এক্স্যাক্টলি। ওর দেখবো হচ্ছে আপনার মিডিয়ামের 316 লিটার ফ্রিজ 285, এটাও একদম নিউ এডিশন, নিউ কালার, নিউ ডিজাইন, ফ্লাওয়ারটা দেখেন একদম মনে হচ্ছে 3D, একদম 3D লুক। যারা কিনা হচ্ছে আপডেট গ্রাফিক্স এর প্রোডাক্ট চাচ্ছেন, আমার বাসায় একটা থাকবে যে মেহমান এসে বলবে যে এটা কোথা থেকে কিনছে, এগুলো রাখলে বাসায় এমনি শোভা বাড়ে। এটা যদি দেখেন এগুলো এখানে অনেক মেডিসিন র‍্যাক আছে, এখানে অনেকগুলো ইউনিক করে, একটু ডিজাইনটাও একটু ইউনিক করা হয়েছে। আপনার ডিপটা যদি দেখেন খুবই বড়, 316 লিটার, এটা 316 এক্স্যাক্টলি। 100% কপার কন্ডেন্সার, সবই ভিতরে সবই সেম, ইভেন ইনভার্টার টেকনোলজি। এইটা 45,000 প্রাইস আসবে, 45,490, এটা আফটার ডিসকাউন্ট আপনার এরকম সেম আপনার 36,000 প্লাস আসবে, মানে দেখা যাচ্ছে 10,000 টাকার উপরে ডিসকাউন্ট। এক্স্যাক্টলি। তো ফ্রিজ মোটামুটি নিউ মডেলের যে ফ্রিজ গুলো দেখানো হয়েছে এগুলো সবগুলো অ্যাভেলেবেল আছে, কেউ নিতে চাইলে অবশ্যই হোয়াটসঅ্যাপে নক করলে আমার কাছে পাবেন। তারপরও এখন আমি যদি দেখাই, এখন দেখাবো হচ্ছে জাতীয় ফ্রিজ আর কি। আচ্ছা, মানে সবচেয়ে মানুষের আকর্ষণ থাকে যেটা, এটা আমিও একটা নিব, আমিও যেমন চিন্তা করি আমি একটা নিব ইনশাআল্লাহ। এরপরে দেখবো হচ্ছে 563 লিটার 5F3 ডাবল ডোর, প্লাস হচ্ছে আপনার এখানে টাচ প্যানেল যেটা আপনার ফ্রিজের টেম্পারেচার কোথায় কত চলতেছে আপনি দেখতে পারবেন। সো এখানে আপনি লক করতে পারবেন, সেন্সর কিভাবে করতে হয় সবকিছু করতে পারবেন। টোটালটাই টাচ, আসলে এটা অনেকগুলো ফিচারগুলো আসলে আমি যদি এখন এক্স্যাক্টলি বলতে যাই ভিডিওটা লং হয়ে যাবে, আমাদের কনজিউমার ভাইয়াদের বুঝতে অনেক সমস্যা হবে, আমারও ভুল ত্রুটি হতে পারে। সো আলটিমেটলি সবাইকে একটু রিকোয়েস্ট করবো যারা এটা নেবেন, ওয়ালটন বিডিতে একটু সার্চ দিলে অবশ্যই এটার মধ্যে কি কি ফিচার আছে আপনারা জানতে পারবেন। তারপরে এখানে ইন্টেলিজেন্ট ইনভার্টার আছে, সবকিছু দেওয়া আছে। তারপরে এখানে আছে হলো টেম্পারেচার কত দেওয়া আছে, ভিতরে কত আছে, কত কমাতে হবে, কত বাড়াতে হবে, সব দেওয়া থাকবে। আপনার এখানে চাইল্ড লক দেওয়া আছে, সুপার কুল দেওয়া আছে, পাওয়ার সেভ মোড দেওয়া আছে। এটা আপনার ভিতরটা যদি দেখি দেখেন, আচ্ছা মনে হলো তো জাদুর বাক্স, এক্স্যাক্টলি। এটা 6টা ক্যাবিনেট আছে, নিচে একটা বক্স আছে, নিচে একটা বক্স আছে, তারপর এখানে হচ্ছে এখানে 6টা র‍্যাক আছে, এখানে 6টা র‍্যাক আছে, সেম ডিপেও সেম। আচ্ছা, আর এগুলো কিন্তু টোটালটাই কাঁচ, টেম্পার গ্লাস। সো নন ফ্রস্ট নাকি নন ফ্রস্ট? এটা নন ফ্রস্ট ফ্রিজ। সো এটা প্রাইস পড়ছিল 96,990, এটা আফটার ডিসকাউন্ট একদম ফিক্স 76,500 টাকা পড়বে। 76,500, হ্যাঁ, বাসার নিচ পর্যন্ত বা ঢাকা হলে বাসার নিচ পর্যন্ত। তাহলে তো ভাই যদি অফিশিয়াল প্রাইসে কিনে একটা কিনলে আরেকটা ফ্রি হয়ে যায়। 76,990, 20,000 টাকা ডিসকাউন্ট। আচ্ছা, ওই প্রাইসে আরেকটা একদম 20,000 টাকা ডিসকাউন্ট ডাইরেক্ট, আপনার কোনো পার্সেন্ট বাদ সব পুরো 20,000 টাকা ডিসকাউন্ট। 20,000 টাকা, আপনার নাম বললে 20,000 টাকা ডিসকাউন্ট, ডাইরেক্ট 20,000 টাকা। সো তারপরে যদি দেখি এর থেকেও বড় 6A9 619 লিটার, যেটার সামনে দিয়ে সেন্সর আছে, আপনি এখান থেকে হেঁটে যাবেন, এটা লাইটিং হবে, একটা স্মার্ট ফ্রিজ, মোবাইলের মাধ্যমে কন্ট্রোল করতে পারেন এটা ভিতরটা। আপনি এখানে সেম আপনার সব ধরনের ইকো দেওয়া আছে, ইকোনমিক কমার্শিয়াল যেটাকে বলি, বা আপনার যেটার কারণে পাওয়ার সেভ হয়, যেটা আপনার 3বার এখানে চাইল্ড লক দেওয়া আছে, আপনার সুপার পাওয়ার দেওয়া আছে, ফ্রিজার থেকে স্মার্ট টাচ সবকিছু দেওয়া আছে। এটার মধ্যে যা দরকার আপনার সব দেওয়া আছে, যা দরকার প্রয়োজন আপনার সব দেওয়া আছে।
সো সবচেয়ে আপডেট ফ্রিজ এটা। আচ্ছা, খুলছে এখন জাদুর বাক্স। এইটাও যদি দেখি, সো এটাও সেম, এগুলোর ক্যাবিনেট গুলো দেখেন, আসলে যে প্রিমিয়াম, আসলে আমরা এটাকে গোল্ড প্রিমিয়াম বলি, যে এতটা প্রিমিয়াম দেখেন। আর এর গ্লাস গুলো দেখতে খুবই ইউনিক লাগছে। এখানে লাইট গুলো দেখেন কত বড়, কত বড় ডিজাইনেবল লাইট, টেম্পার গ্লাস, সেম এখানে 6টা র‍্যাক। এটা হচ্ছে আয়নোজার দেয়া আছে, যেটার মাধ্যমে আপনার খাবারের গন্ধ, একটার গন্ধে আরেকটা কখনোই ছড়াবে না। আচ্ছা, ডিপটাও সেম, আপনার সবকিছু দেওয়া আছে। আপনার ডিপে অনেক বড় একটা লাইট দেওয়া আছে। আসলে এইটা নিয়ে আমি আর কিছু বলতেই জানি, কারণ এটা আসলে যদি কেউ বলে যে আমার পছন্দ হয় না, তাহলে সে আসলে তার আসলে হয়তোবা ফ্রিজ বা রুচির মধ্যে একটু, যে না আমার হয়তোবা উনি হয়তোবা বড় ফ্রিজ পছন্দ করেন, আমি এটা বলবো। যদি কারো, আমি কাউকে এখানে আন্ডার এস্টিমেট করে বলছি না, তারপর অনেকে থাকতে পারে বড় ফ্রিজ পছন্দ না, কিন্তু যারা একবার দেখে তারা একবার হলেও এটা পছন্দ করে, একবার হলে খুলে দেখে যেটা ভিতরে। আচ্ছা, বাজেট থাকুক আর না থাকুক। হ্যাঁ, এক্স্যাক্টলি। এটা হচ্ছে আসলে এটা প্রাইস পড়ছে 1,13,990 টাকা। আপনার এইটা আপনার আফটার ডিসকাউন্টে এটা কখনোই আমরা 21% দিতে পারি না, এটা কখনোই সম্ভব না। সো যতটুকু নেগোসিয়েশন করে দেওয়া যায়, তারপর আমি অ্যাপ্রক্স যেটা দিয়ে, যেটা আজকেও সেল করেছি 95,000, 95,000 টাকা এটা পেয়ে যাবে। তারপর মোটামুটি একটা হিউজ ডিসকাউন্ট। হ্যাঁ, হিউজ ডিসকাউন্ট। 20,000 এই যে এখানে দেওয়া আছে হিউম্যান ডিটেকশন, এখান থেকে হেঁটে গেলে এখানে এইটা ডাইরেক্ট লাইট জ্বলবে, সেন্সর। আচ্ছা, দেখেন কত ফিচার দেওয়া আছে। ডুয়াল কন্ট্রোল দেওয়া আছে, তারপর ইন্টারনেটের মাধ্যমে আপনি চালাতে পারবেন, তারপর আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, এগুলো সব দেওয়া আছে। 3D এমওসি ইনভার্টার, এটা কিন্তু ইনভার্টার না, নট অনলি 3D এমওসি ইনভার্টার। এটা এত বড় ফ্রিজ, তাও বিল সেই 100-150 টাকা। হ্যাঁ, চমৎকার ফ্রিজের কালেকশন গুলো তো আমরা দেখে নিলাম। যারা কিনা এই চমৎকার প্রোডাক্ট গুলো নিতে চাচ্ছে, তারা হচ্ছে ভাইয়া শপে আসলে তো সবচেয়ে বেটার হয়। ডেফিনেটলি আসতে কোনো সমস্যা হলে আমার সাথে কন্ট্যাক্ট করে আসবে, কোনো সমস্যা নাই। আমি লোকেশন বলে দিব, দরকার হলে আমার লোক যা কাছাকাছি আসলে রিসিভ করে নিয়ে আসবে। আচ্ছা, আর যারা কিনা হচ্ছে ভাই হোম ডেলিভারি নিবে, তাদের জন্য কন্ডিশনটা কিরকম, এবং যারা ঢাকার বাইরে থেকে কুরিয়ার নিবে, তাদের জন্য কন্ডিশনটা কি? কুরিয়ারে নিলে অবশ্যই আগে কন্ডিশন, কুরিয়ার নিলে হচ্ছে কুরিয়ার চার্জ দিতে হবে। কুরিয়ার চার্জ দিলে আমরা প্রোডাক্টটা পাঠিয়ে দেব, কুরিয়ারে টাকা দিয়ে প্রোডাক্টটা নিয়ে যাবেন। অ্যাডভান্স কিরকম করতে? অ্যাডভান্স হচ্ছে কুরিয়ারের টাকাটা, ঢাকার বাইরে নিলে শুধু কুরিয়ারের টাকাটা দিবে। আচ্ছা, মানে হচ্ছে জাস্ট ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে, ডেলিভারি চার্জটা। হ্যাঁ, আর হচ্ছে আপনার ঢাকার মধ্যে দিলে হচ্ছে আপনার দিতে হবে, ঢাকার মধ্যে হচ্ছে অ্যাডভান্স করতে হবে 1,000 টাকা বুকিং মানি। বুকিং মানি 1,000 টাকা হলে, দূরে হলে, এটা কাছাকাছি হলে আমরা নেই না। বিশেষ কোনো বিশ্বস্ত মানুষ হলে তো দেখা যাচ্ছে ঢাকার মধ্যে 1,000 টাকা হলে বাকি প্রোডাক্ট চলে গেলে বাকি টাকাটা দিয়ে দিই। আচ্ছা, মাত্র 1,000 টাকা অ্যাডভান্স করলেই বড় বড় ফ্রিজ গুলো কিন্তু আপনার বাসায় চলে যাবে। এক্স্যাক্টলি। সবাই অবশ্যই এই ভিডিও দেখে যাদের যেটা পছন্দ হয়, অবশ্যই ওইটা জিনিসটি স্ক্রিনশট মেরে দিবেন। অন্য কোনো ভিডিও থেকে বা অন্য কোথাও থেকে ছবি এনে যদি আমাকে দেখান, ওগুলো আমাদের জন্য একটু টাফ হয়ে যায়। তখন দেখা যাচ্ছে মানে দেখা যাচ্ছে মডেলটা হচ্ছে কোনটা দেখালেন, কোনটা দেখলেন না দেখলেন, এই জিনিসটা কেউ করে দেখাচ্ছে, আপনাদের সময়টা নষ্ট করবেন না। তো আমার এখান থেকে বিগত আপনার এর আগের যত ফ্রিজ নেওয়া হয়েছে, নতুন লেটেস্ট মডেলের ফ্রিজ, তো লেটেস্ট মডেলের ফ্রিজগুলো অবশ্যই আমার কাছে আছে। যত ধরনের সার্ভিস দরকার আছে আমার কাছে পাবেন। আর নট অনলি ফ্রিজ, আমার কাছে ওয়ালটনে যেহেতু গরমকাল চলে আসছে, এসি, টিভি, ওয়াশিং মেশিন সবই আছে। সবই আমাদের ডিপ ফ্রিজে अवेलेबल আছে, প্রত্যেকটাতে ডিসকাউন্ট। যেগুলো তো কোম্পানির কাছে আছে, অবশ্যই সেগুলো আমার কাছে আছে। না, প্রত্যেকটাতে ডিসকাউন্ট, এক একটা ওটা হলো মার্জিনের উপরে, কোনটা কোন মার্জিনে নেওয়া দেখা যাচ্ছে, মানে অফিশিয়াল প্রাইসের চাইতে তো ডিসকাউন্ট, অফিশিয়াল প্রাইসে। আচ্ছা, তো ভিউয়ার চমৎকার এই ফ্রিজের কালেকশন গুলো কিন্তু আমরা দেখে নিলাম সাফওয়ান ইলেকট্রনিক্স থেকে। যারা কিনা যোগাযোগ করতে যাচ্ছেন, আমি মনে করি একটা ট্রাস্টেড শপ, সরাসরি যোগাযোগ করে কিন্তু নিয়ে নিতে পারেন। এই ছিল আমাদের আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।